আরে চিঙ্কি, তুই এই রোবটের স্যুটটা পরে কোথায় যাইতেছিস? রাজু, আজকে আমি সবগুলো রাক্ষসকে মেরে ফেলবো। রাক্ষসের বাচ্চারা আমার ছোট ভাইকে কিডন্যাপ করে নিয়ে গেছে। সকালে যখন আমার ছোট ভাই স্কুলে যাইতেছিল ঠিক তখনই জঙ্গল থেকে কতগুলো রাক্ষস আসে এবং আমার ছোট ভাইকে কিডন্যাপ করে নিয়ে যায়। আমি এই রোবটের স্যুটটা পরে জঙ্গলে যাব এবং সবগুলো রাক্ষসকে মেরে আমার ছোট ভাইকে উদ্ধার করে নিয়ে আসবো। ধরো অবশেষে ভিডিওতে কি হয় তা দেখলে তোমাদেরও চোখ কপালে উঠে যাবে, কিন্তু তার আগে ধরো মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে। আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। ধরো মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। এই তো রোবটের স্যুটটা পরা হয়ে গেছে, এখন জঙ্গলে গিয়ে তাড়াতাড়ি করে আমার ছোট ভাইকে উদ্ধার করে নিয়ে আসি।